আলাইকুম। আজকে আমি আপনাদের আমার খামারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার খামারের সবচেয়ে প্রথম আনায় এই দুইটা ছাগল। হ্যাঁ, 2 বছর হয়ে গেছে। ও একটা বাচ্চা দিছে, কিন্তু ও কোনো বাচ্চা দিতেছে না। ওর সমস্যা, আর হিটে আসে না। হিটে আসছিল, তারপরে ওকে আবার ধরানো হয়েছিল, কিন্তু তারপরে হিট রাখে নাই, আর হিটেও আসে না। ও একটা বাচ্চা সহকারে ওকে কিনে নিয়ে আসছিলাম। ওর বাচ্চাটা এখন এই যে, ওর বাচ্চার এখন বাচ্চা হবে। আর ওর পরে আবার দুইটা বাচ্চা হয়েছে। সেই বাচ্চাগুলো হচ্ছে ওই যে, ওই যে বাচ্চা। আর ওকেও একটা বাচ্চা সহ নিয়ে আসছিলাম। ওই বাচ্চাটা খাসি ছিল, তাই বিক্রি করে ফেলছি। এখন ওর সাথে আছে একটা বাচ্চা, আর একটা ওই যে একটা বাচ্চা, ওরও দুইটা বাচ্চা। আর এই যে